আপনার নাম কি? স্যার আমার নাম হচ্ছে এমডি আলী। মোহাম্মদ আলী। হ্যাঁ। আপনি কোথা থেকে এসেছেন? পুরুলিয়া থেকে। কোথা থেকে? পুরুলিয়া ডিস্ট্রিক্ট। পুরুলিয়া থেকে এসে। আচ্ছা, এখানকার খবরটা কোথায় পেলেন? আর স্যার ইউটিউব থেকে পেয়েছিলাম। ইউটিউব থেকে। আচ্ছা, আপনার সমস্যাটা কোথায়? স্যার কোমরে ব্যাক পেন আছে আর ঘাড়ে ব্যথা। ব্যথা আছে? হ্যাঁ। কোমরে কি পড়ে গেছিলেন? না, ভারী বস্তু তুলেছিলাম তাতে থেকে লেগে গেছে। কোথায় পড়ে গেছে? স্যার আমি পুরুলিয়াতে। পুরুলিয়া যে আমার বাড়ি আছে সে বাড়িতে পড়েছিলাম। পড়ে গেছিল? হ্যাঁ। আচ্ছা, আর ঘাড়ের ব্যথাটা কি করে হলো? ঘাড়ে বুঝতে পারছি না স্যার, সে তখন থেকে ঘাড়িতেও ব্যথা শুরু হয়েছে। আচ্ছা, তাহলে আমি আরম্ভ করি, আপনাকে দেখি কতটা কি করা যায়। কিন্তু আপনার কোনো ফ্র্যাকচার নেই তো? না স্যার, কিচ্ছু নেই। আর এক্স রে রিপোর্ট নিয়ে এসছেন? হ্যাঁ। নিয়ে এসছেন? হ্যাঁ। তাহলে এখানে ব্যথা আছে? হ্যাঁ স্যার। এইসব জায়গায় ব্যথা আছে? হালকা ব্যথা আছে এই জায়গায়। আচ্ছা, এখানে ব্যথা। আর লোয়ার ব্যাক বলতে এরকম হ্যাঁ, জায়গায় ইয়েস স্যার, ইয়েস স্যার, এই জায়গায়। এরকম জায়গায় আপনি এক্স রে রিপোর্টটা দেখাচ্ছেন না, যাতে আমাকে দেখে দিতে। মাথাটা সোজা করুন। ঠিক আছে, এবার আপনি এক কাজ করুন, আপনি এখানে শুয়ে পড়ুন, পিঠের উপর শুয়ে পড়ুন। পিঠের উপর, পিঠের উপর। ঠিক আছে, ভয় পাবেন না, একদম একদম নর্মাল নিঃশ্বাস ধরে নিয়ে তারপর ছাড়ুন, করুন। ঠিক আছে, হঠাৎ করে থাকলো। এবার আপনি উপরে শুয়ে পড়ুন, একদম উপরে শুয়ে পড়ে হাত করে সাইডে না, মাথা সোজা নর্মাল। বুঝতে পারছেন তো? এবার কেমন লাগছে একটু উঠে বলুন তো, হাতটা সোজা, আরাম লাগছে? স্যার ফ্রি লাগছে। ফ্রি লাগছে? শুয়ে পড়ুন, সাইডে শুয়ে 7 দিন। পিঠে ব্যথা আছে না? নিঃশ্বাসটা নিয়ে আবার ছেড়ে দিন। ঠিক আছে, এবার পিঠটা কেমন লাগছে একটু বলুন, উঠে বসুন। পিঠের জায়গাটা, ব্যাকটা কেমন লাগছে? আপনার যে জায়গাটা সমস্যা সেটা কিন্তু পিঠে গেছে, ভালো লাগছে তো? হ্যাঁ স্যার। হ্যাঁ, ধরা ধরা ভাবতে কিন্তু চলে গেছে। চলে গেছে তো? ধরা ধরা ভাবতে লাগছে না। লাগছে, লাগবে না। আবার শুয়ে পড়ুন। ভুল গেছে। আপনি পুরুলিয়া থেকে এসে এত ঘন্টা, কিন্তু আমার লাগছে 10 মিনিট। আচ্ছা, আমার দিকে ঘুরে যান। কোমর খারাপ করে উঠতো, হ্যাঁ স্যার। আবার এদিকে করুন। আগে উঠে গেল। উঠে দাঁড়ান, উঠে উঠে বসুন। কাঁধের করলাম, পিঠের করলাম, কোমরের করলাম, কেমন লাগছে বলুন? কোনো ব্যথা আছে? ব্যথা লাগছে না। একদম ঠিক আছে? এখন ব্যথা লাগছে না আমার। লাগছে না? ব্যাস, হয়ে গেছে। যেটা তোলাকে একটু ব্যথা করে সকালে ঘুম থেকে অ্যাঙ্কেলে ব্যথা হয়? হ্যাঁ। শুয়ে পড়ুন। শুয়ে পড়ুন। কোমরটা বসে, বসে পড়ুন। হ্যাঁ। পাটা ভাঁজ করুন। নর্মাল, একদম নর্মাল, একদম নর্মাল, আরো নর্মাল, নর্মাল, নর্মাল। ব্যাস, हो गया। আপনি হ্যাপি তো? রিল্যাক্সিং করছি স্যার। হ্যাঁ, রিল্যাক্সিং করছেন। বলুন একটু রিল্যাক্সিং করতে ভালো লাগছে। মাথা সোজা রাখুন।
হ্যাঁ রিল্যাক্স ফিল করছি, আমার কিন্তু ব্যথাটা আরম্ভ হচ্ছে না, কোনো ব্যথা থাকবে না। ফ্রি লাগছে শরীরটা। কালকে আরেকদিন ব্যাস কমপ্লিট করো। ঠিক আছে? হ্যাপি? হ্যাপি স্যার, বলে দিন আমি খুব হ্যাপি। আমি খুব হ্যাপি, খুব ভালো লাগছে। ভেরি গুড। কালকে একটা সিটিং নিয়েছি, তারপরে আজকে করতে যাচ্ছি, কেমন লাগছে বল? স্যার প্রচুর রিল্যাক্স আছে, আমার যে ধরা ধরা ভাব ছিল, কোমরের টানটা ছিল, তুমি এত ডাক্তারের কাছে গেছিলে, প্রচুর টাকা খরচ হয়ে গেছে। প্রচুর টাকা খরচা করেছো, কিছুই হয়নি। ঠিক আছে, আচ্ছা বসো, তোমার কাজটা আগে শুরু করো। বলবে, লোককে বলবে যারা সাফার করছো। হ্যাঁ হ্যাঁ স্যার, সে তো অবশ্যই বলবো, আমার মাকে নিয়ে আসবো আমি এখানে। আমি নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই। নর্মাল দেখো, একদম শক্ত করবে না। স্যার আজকে বাড়ি চলে যাবো। যাও না, তোমার পুরুলিয়া একবার যাবো। স্যার আপনি পুরুলিয়াতে ক্লিনিক করুন না, পুরো আপনার মতো ডাক্তার নেই পুরুলিয়াতে, এইসব কোনো ডাক্তার নেই। লোকের আশীর্বাদে লোকে চলে। নর্মাল হাতটা তোলো, সোজা তোলো এখান থেকে। ব্যথা সেরেছে তো? একদম স্যার পড়ছে আপনার নেই তো? না। একটা পেশেন্ট বসে আছে, কিন্তু ব্যথায় পারছি না। হ্যাঁ বাহ, ব্যাস বসো। হাত যায় না, হাত যায় না। ঠিক আছে, আচ্ছা এখানে একটু করো, হাতটা তোলো, হাতটা নামাও, ব্যাস নর্মাল। ব্যাস এবার শুয়ে পড়ো। চলে গেছে। আচ্ছা নিচে নামো। স্যার একটা আগুন মনে হচ্ছে আমার ছোট হয়ে গেছে, পুরো মনে দেখুন একটা বাড়িতে বেশি বড় কি মনে হচ্ছে। এখন ঠিক আছে, গাছে ছোট বড় ছিল, হ্যাঁ এখন ঠিক আছে। ঠিক আছে, তোমার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। একটু ছোট আছে, ঠিক করে আমার মাথা। হ্যাঁ ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ একদম ভালো। তোমাদের বাংলাদেশ থেকে একজন আসবে, হ্যাঁ বাংলাদেশ থেকে। হ্যাঁ। নাম হচ্ছে আবিদ রহমান, বুঝলে? মাকে নিয়ে আসবে, অনেক টাকা নষ্ট করছে, ডাক্তারদের এগুলো ভালো লাগে না। আচ্ছা তুমি এদিকে আসবে, প্যাক করে। ঠিক আছে, রিল্যাক্স। একদম। আবার এদিকে মারো, এদিকে এদিকে মারো। এটা আমার একটু করে দাও। উপরে শুয়ে পড়ো। তোমার বৌদি বলছে তুমি কালকে এগুলো ঠিক করে দিয়েছো না, তখন ব্যথা আর আরামে ঘুমাচ্ছি। ব্যাস
ওকে পেটে গন্ডগোল আছে হ্যাঁ গ্যাস হয় উঠে যাও গ্যাস হয় স্যার করে দেখো গ্যাসের ওষুধ খেতে হয় খাবে তো নরমাল হ্যাঁ লাগছে হ্যাঁ পেটটা করছি হ্যাঁ নিঃশ্বাসটা ছেড়ে দেবে হ্যাঁ দেখো এবার হালকা লাগছে হ্যাঁ বলে তো পছন্দ পাচ্ছি না আমি একটু বলে দাও মানুষকে ব্যাস। হ্যাঁ কথাই বলবো সে যারা ডাক্তারকে প্রচন্ড বিশ্বাস করে না একবার এখানে আসুন হ্যাঁ, ব্যথা ব্যথার জন্য তাহলে দেখে যাক ঠিক আমি স্যার প্রচন্ড হ্যাপি আছে, ব্যাস। অসুবিধা হলে চলে আসবে পুরো ক্লিন একদম আমি স্যার হ্যাপি Very স্যার good. মাকে নিয়ে আসবো আমি এখানে নিয়ে মাকে নিয়ে আসবো মা বলছিল বেরে বলিস কিরকম লাগছে তো কিরকম পুরো ভালো বুঝলিস যদি ভালো বুঝিস আমি উঠে যাবো হ্যাঁ ঠিক আছে